আপনি যদি ইউটিউবে ফানি কন্টেন্ট নিয়ে কাজ করেন বা যে কোনো ধরনের বিনোদনমূলক ভিডিও তৈরি করেন তাহলে নিশ্চয়ই আপনার বিভিন্ন ধরনের ফানি সাউন্ডের প্রয়োজন হয়। আর আপনি যদি এই সাউন্ডগুলো বিভিন্ন ভিডিও থেকে কপি করে থাকেন তাহলে নিশ্চয়ই আপনার ভিডিওতে যে কোনো সময় কপিরাইট ক্লেম আসতে পারে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে যে কোনো ধরনের সাউন্ড কোনো ধরনের কপিরাইট ছাড়া কীভাবে ইউটিউব থেকে ডাউনলোড করবেন এবং তার সাথে সাথে বোনাস হিসাবে প্রায় 80টির উপরে ফানি সাউন্ড কোনো ধরনের কপিরাইট ছাড়া কীভাবে ডাউনলোড করবেন তা আজকে ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সলিউশন মাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আরফি জাহিদ আপনাদের সবাইকে জানাই আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ। তো দেরি না করে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে কপিরাইট ছাড়া ইউটিউব থেকে যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড সাউন্ড অথবা যে কোনো ধরনের টিউন ডাউনলোড করবেন। এই কাজটি করার জন্য সর্বপ্রথম ইউটিউবে প্রবেশ করুন। এবার সার্চ বারে আপনি যে জিনিসটি চান তা লিখে দিন। আমি লিখে দিচ্ছি ফানি সাউন্ড। এবার এখানে দেখতে পাচ্ছেন ফানি সাউন্ডগুলো শো করছে, কিন্তু এখান থেকে কোনোভাবে ডাউনলোড করা যাবে না, কেননা এখান থেকে ডাউনলোড করলে নিশ্চয়ই কপিরাইট ক্লেম আসবে। কপিরাইট মুক্ত ভিডিও ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করুন। এবার এখানে থেকে ক্রিয়েটিভ কমন্স এখানটাতে ক্লিক করে দিন। তাহলে আপনার সামনে যে ভিডিওগুলো আসবে এগুলো ডাউনলোড করলে আপনার কোনো ধরনের কপিরাইট ক্লেম আসবে না। এবার আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে 80টির উপরে ফানি সাউন্ড আপনার ভিডিওর জন্য ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য সর্বপ্রথম ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান। এবার এখানে দেখতে পারবেন সাউন্ড লিঙ্ক নামে একটি লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে আপনি ঠিক এরকম একটি ইন্টারফেসে চলে আসুন। এবার এখানে এই অপশনটাতে ক্লিক করে দিন, তাহলে আপনার ডাউনলোড হয়ে যাবে। এবার আপনাদেরকে দেখিয়ে দিই কী ধরনের সাউন্ড এখানে রয়েছে। তো শুনতেই পারছেন কী ধরনের সাউন্ড এখানে রয়েছে। আশা করি এই সাউন্ডগুলো ব্যবহার করে আপনিও প্রফেশনাল ফানি ভিডিও মেক করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও। আল্লাহ হাফিজ।